ত্যাজী সে উদ্যান বলি সৌমিত্রী কিশোরী, চলিলা শিবিরে যথা বিরাজেন প্রভু রঘুরাজ। অতি দূরতে চলিলা সুমতি, হেরি মৃগরাজে বনে ধাই ব্যাধ যথা অস্ত্রালয়ে, বাছি বাছি লইতে সত্তরে তীক্ষ্ণতর প্রহরণ নশ্বর সংগ্রামে। কতক্ষণে মহাজশা উতরিল যথা রঘুরথি, পদযুগে নমি নমস্কারী মিত্রবর বিভীষণে কহিলা সুমতি, কৃতকার্য আজি দেব তব আশীর্বাদে চিরদাস, সরিপদ প্রবেশ কাননে পূজনু চামুণ্ডে প্রভু সুবর্ণ দেউলে, ছলিতে দাসের সতী কত যে পাতিলা মায়া জাল, কেমনে তা নিবেদী চরণে মূঢ় আমি, চন্দ্রচূড়ে দেখুন দুয়ারে রক্ষক, ছাড়িলা পথে বিনারণে তিনি তবপূর্ণ বলে দেব মহরোগ যথা, যাই চলি হতবল মহ ঔষধ গুণে, বসিল কাননে দাস আইল গজ্জিয়া সিংহ, বিমুখনু তাহে ভৈরব অহংকারে বহিল তুমুল ঝড়, কালাগ্নি সদৃশ দাবাগ্নি বেড়িল দেশ পুড়িল চৌদিকে বনরাজি, কতক্ষণে নিবিলা আপনি বায়ু সখা বায়ুদেব গেলা চলি দূরে, সুরবালা দলে এবে দেখেন সম্মুখে কুঞ্জ বন বিহারিণী, কৃতাঞ্জলি পুটিয়ে পুঁজিবর মাগি দেব বিদায়ন সবে, অদূরে শোভিল বনে দেউল জলি সুদেশ, সরসে পশু অবগাহী দেহ নীলোত পলাঞ্জলি দিয়া পুঁজিনু মায়ের ভক্তিভাবে, আবির্ভাবি বর দিলা মায়া কহিলেন দয়াময়ী, সুপ্রসন্ন আজিরে সতী সুমিত্রা সুত দেব দেবী যত তোর প্রতি, দেব অস্ত্র পেরিয়াছে তোরে বাসবু, আপনি আমি আসিয়াছি হেথা সাধিতে কার্য তোর শিবের আদেশে, ধরি দেব অস্ত্র বলি বিভীষণ লয়ে, যাচলি নগর মাঝে যথায় রাবণে নিকুম্ভেলা যজ্ঞাগারে, পূজে বস্যা নরে সহসা সার্দুলাক্রমে আক্রমী রাক্ষসে নাস্তারে, মোর বরে পশিবি দুজন অদৃশ্য, বিধানে যথা অসি আবরিব মায়া জালে আমি দোহে, নির্ভয়ের হৃদয়ে যা চলিরে যশস্বী, কি ইচ্ছা তব কহ নির্মণি, ওহায় রাতি বিলম্বনা সহে মারি রাবণীরে দেব দেহ আজ্ঞা দাসে, উত্তরিলা রঘুনাথ হায় রে কেমনে, যে কৃতান্ত দূতে দূর হেরি উর্ধ্বশ্বাসে ভয়াকুল জীবকুল ধাই বায়ু বেগে প্রাণলয়ে, দেবনর ভস্য যার বিষে কেমনে পাঠায় তোরে সে সর্ববিবরে প্রাণাধিক, নাহি কাজ হিতায় উদ্ধারী বৃথহে জলধি আমি বাঁধিনু তোমারে, অসংখ্য রাক্ষস গ্রাম বধিনু সংগ্রামে, আনিনু রাজেন্দ্র দলে কনকপুরে শশন্যে শোণিত স্রোত হায় অকারণে বরিষার জলসম আদ্রিল মহিরে, রাজ্য ধন পিতা মাতা সবন্ধু বান্ধবে হারাইনু ভাগ্যদোষে, কেবল আছিল অন্ধকার ঘরে দীপ মৈথিলী, তাহার হে বিধি কি দোষে দাস দোষিতব পদে, নিবাইল দুরদৃষ্ট কে আর আছে রে আমার সংসারে ভাই, যার মুখ দেখি রাখিয়ে পরা নামি থাকিয়ে সংসারে, চল ফিরি পুনঃ মোরা যাই বনবাসে লক্ষণ, কুক্ষণে ভুলি আশার ছলনে রাক্ষসপুরে ভাই আইনু আমরা, উত্তরিলা বীরদর্পে সৌমিত্রী কিশোরী, কি কারণে রঘুনাথ সভায় আপনি এত, দৈব বলে বলি যে জন কাহারে ডরে সে ত্রিভুবনে, দেবকুলপতি সহস্রাক্ষ পক্ষতব কৈলাস নিবাসী বিরূপাক্ষ, শৈলবালা ধর্ম সহায়িনী, দেখো চেয়ে লঙ্কাপানে কালো মেঘ সমদেব ক্রোধ আবরিছে স্বর্ণময়ী আভাচারিদিকে, দেবহাস্য উজ্জ্বলিছে দেখো এ তব শিবির প্রভু, আদেশ দাসেরে ধরি দেব অস্ত্র আমি পশি রক্ষ গৃহে, অবশ্য নাসিবে রক্ষে ও পদপ্রসাদে, বিজ্ঞতম তুমি নাথ কেন অবহেল দেব আজ্ঞা, ধর্মপথে সদাগতি তব এ ধর্ম কার্য আর্য কেন করো আজি, কে কোথা মঙ্গল ঘট ভাঙে পদাঘাতে, কহিলা মধুর ভাষে বিভীষণ বলি মিত্র, যা কহিলা সত্য রাঘবেন্দ্র রথি, দুরন্ত কৃতান্ত দূত সমপরাক্রমে রাবণী, বাসবত্রাস অজেয় জগতে কিন্তু বৃথা ভয় আজি করি মোর তারে, স্বপনে দেখুন আমি রঘুকুল মণি রক্ষকুল রাজলক্ষ্মী শিরদেশে বসি, উজ্জ্বলি শিবির দেব বিমল কিরণে কহিলা অধীনে সাধ্যী, হাই মত্তমদে ভাই তোর বিভীষণ, এপাপ সংসারে কি সাধে করি রে বাস পলুষ দেশিনী আমি, কমলিনী কভু ফোটে কি সলিলে পঙ্কিল, জীবতাবৃত গগনে কে কবে হেরে তারা, কিন্তু তোর পূর্ব কর্ম ফলে সুপ্রসন্ন তোর প্রতি অমর, পাইবি শূন্য রাজ সিংহাসনে ছত্রদণ্ড সহ তুই, রক্ষকুলনাথ পদে আমি তোরে করি অভিষেক আজি বিধির বিধানে যশস্বী, মারিবে কালী সৌমিত্রী কেশরী ভ্রাতৃপুত্র মেঘনাদে, সহায় হইবি তুই তার দেব আজ্ঞা পালিশ যতনের ভাবি করব রাজ, উঠিনু জাগিয়া স্বর্গীয় সৌরভে পূর্ণ শিবির দেখিনু, স্বর্গীয় বাদিত্র দূরে শুনিনু গগনে মৃদু, শিবিরের দ্বারে হেরিনু বিস্ময়ে মদন মোহন মহেজে রূপ মাধুরী, গৃবাদেশ আচ্ছাদিছে কাদম্বিনী রূপী কবরী, ভাতিছে কেশ রত্নরাশি মরি কিছার তাহার কাছে বিজলির ছটামে ঘোমালে, আচম্বিত অদৃশ্য হইলা জগদম্বা, বহুক্ষণ রহিনু চাহিয়া সতৃষ্ণ নয়নে আমি, কিন্তু না ফলিল মনোরথ আর মাতা না হিদিলা দেখা, শুনদাসরথিরথি এ সকল কথা মন দিয়া দেহ আজ্ঞা সঙ্গে যাই আমি, যথাযজ্ঞাগারে পূজে দেব বৈষ্ণর রাবণী, হে নরপাল পাল সযতনে দেবাদেশ ইষ্ট সিদ্ধি অবশ্য হইবে তোমার, রাঘব শ্রেষ্ঠ কহিল তোমারে, উত্তরিলা সীতানাথ সজল নয়নে
শরীরে পূর্বের কথারক্ষকুলোত্তম আকুল পরাণ কাঁদে, কেমনে ফেলিব এ ভ্রাতৃরতনে আমি অতল জলে। হাই সখে মন্থরার কুপন্থায় যাবে চলিলা কৈকেয়ী মাতা, মম ভাগ্যদোষে নির্দয় ত্যাজুন যবে রাজ্য ভোগ, আমি পিতৃসত্য রক্ষা হেতু স্বেচ্ছায় ত্যাজিল রাজ্য ভোগ প্রিয়তম ভ্রাতৃপ্রেম বসে। কাঁদিলা সুমিত্রা মাতা উচ্চ অবরোধে, কাঁদিলা উর্মিলা বধু, পৌরজন যত কত যে সাধিলা সবে কি আর কহিব। না মানিল অনুরোধ আমার পশ্চাতে ছায়া যথা বনে ভাই পশিল হরষে জলাঞ্জলি দিয়া সুখে তরুণ যৌবনে। কহিলা সুমিত্রা মাতা, নয়নের মণি আমার হরিলি তুই রাঘব, কে জানে কি কুহক বলে তুই ভোলালি বাছারে, সপি নুয়ে ধন্তরে রাখিস যত নিয়ে মোর রতনে তুই, এই ভিক্ষা মাগি নাহি কাজ মিত্রবর সীতায় উদ্ধারি। ফিরে যায় বনবাসে দুর্বার সমরে দেবদত্ত নরত্রাস, রথীন্দ্র রাবণী সুগ্রীব বাহু বলেন্দ্র, বিশারদ রণে অঙ্গদ সুযুবরাজ বায়ুপুত্র হন ভীম পরাক্রম পিতা প্রভঞ্জন যথা ধূম্রাক্ষ, সমর ক্ষেত্রে ধূমকেতু সমগ্নি রাশি নল নীল কেশরী কেশরী, বিপক্ষের পক্ষে সুরার যধু যত দেবাকৃতি দেববীর্য, তুমি মহারথী এ সবার সহকারে নারী নিবারিতে যে রক্ষে কেমনে কহ, লক্ষণে কাকি জুঝিবে তাহার সঙ্গে। হাই মায়াবিনী আশাতেই কহি সখে, রাক্ষসপুরে অলক্ষ সাগর লঙ্ঘী আইনু আমরা, সহসা আকাশ দেশে আকাশ সম্ভাবা সরস্বতী নিনাদিলা মধুর নিনাদে, উচিত কৃতব কহ হে বৈদেহী পতি, সংশয়িতে দেববাক্য দেবকুল প্রিয় তুমি, দেবাদেশ বলি কেন অবহেল দেখো চেয়ে শূন্য পানে, দেখিলা বিস্ময়ে রঘুরাজ অহিসহ যুঝি চম্বরে শিখি, কেকারব নিশি খনির শননে ভৈরব আরবে দেশ পুরিছে চৌদিকে পক্ষ ছায়া, আবরিছে ঘনদল যেন গগন, জ্বলিছে মাঝে কালানল তেজ হল হল ঘোর রণে রণিছ উভয়ে, মুহুর মুহু ভয়ে মহি কাঁপিলা ঘষিলা উথলিয়া জলদল, কতক্ষণ পরে গত প্রাণ শিখিবর পড়িলা ভূতলে, গর্জিল অজগর বিজয়ী সংগ্রাম। কহিলা রাবণানুজ সচক্ষে দেখিল অদ্ভুত ব্যাপার আজি নিরর্থ এ নহে, কহিনু বৈদেহীনাথ বুঝো ভাবি মনে, নহে ছায়া বাজি ইহা আশু যা ঘটিবে প্রপঞ্চ রূপে দেখালে তোমারে, নির্বিড়িবে লঙ্কা আজি সৌমিত্রী কেশরী। প্রবেশে শিবিরে তবে রঘুকুল মনি সাজাইলা পিরানুজে দেব অস্ত্রে, আহা শোভিল সুন্দর বীরই স্কন্ধ তারকারী সদৃশ, পরিলা বক্ষে কবচ সুমতি তারাময় সারসনে ছল ছল ছলে, ঝলিল ভাস্যরসি মণ্ডিত রতনে, রবির পরিধি সমদ্বীপে পৃষ্ঠ দেশে ফল, ধীরদ রদ নির্মিত কাঞ্চনে জড়িত তাহার সঙ্গে নিঃসঙ্গ দুলিল স্বরপূর্ণ, বাম হস্তে ধরিলা সাপটি দেবধন ধনুর্ধর, ভাতিল মস্তকে সৌর কর গড়া যেন মুকুট উজ্জ্বলি চৌদিক, মুকুট পরি নড়িল সঘন সুচোড়া কেশরী পৃষ্ঠে নড়ায় যেমতি কেশর, রাঘবানুজ সাজিলা হরষেতে যস্যি মধ্যাহ্নে যথাদেব অংশমালি, শিবির হইতে বলি বাহিরিলা বেগে, ব্যাগ্র তুরঙ্গম যথা শৃঙ্গ পুলনাদে, সমর তরঙ্গ যাবে উথলে নির্ঘুষে, বাহিরিলা বীরবর বাহিরিলা সাথে বীরবেশে বিভীষণ বিভীষণ রণে, বরশিলা পুষ্পদেব বাজিল আকাশে মঙ্গল, বাজনা শূন্য নাচিল অপ্সরা, স্বর্গমর্ত পাতাল পুরিল জয় রবে, আকাশের পানে চাহি কৃতাঞ্জলি পুটে, আরাধিল রঘুবর তব পদাম্বুজে, চাইগো আশ্রয় আজি রাঘব ভিকারী অম্বিকে, ভুলনা দেবী এ তব কিং করে, ধর্মরক্ষা হেতু মাতু কত যে পায়নু আয়াস, ওরাঙা পদে অবিদিত নহে, ভুঞ্জাও ধর্মের ফল মৃত্যুঞ্জয় প্রিয় ভাজনে, রক্ষসতী এ রক্ষ সমরে প্রাণাধিক ভাই এই কিশোর লক্ষণে, দুর্দান্ত দানবে দলি নিস্তারিলা তুমি দেবদলে, নিস্তারিণী নিস্তার অধীনে মহিষ মর্দিনী মর্দি দুর্মদ রাক্ষসে, এই রূপে রক্ষরিপু স্তুতিলা সতীরে, যথাসমীরণ বহে পরিমল ধনে রাজালয়ে, শব্দবহ আকাশ বহিলা রাঘবের আরাধনা কৈলাস সদনে, হাসিলা দিবীন্দ্র দিবে পবন অমনি চালাইলা সুতর সে শব্দবাহকে, শুনি সে সুয়ারাধনা নগেন্দ্র নন্দিনী আনন্দে তথাস্ত বলি আসিসিলা মাতা, হাসি দেখা দিলা ও সৌদয় অচলে, আশা যথা হামরি আধার হৃদয়ে দুঃখতম বিনাশিনী, কুজনিল পাখিনী কুঞ্জে গুঞ্জরি অলি ধাইল চৌদিকে মধুজীবী, মৃদুগতি চলিলা সরবরী তারাদল লই সঙ্গে, উষার ললাটে শোভিল একটি তারা শত তারাতে যে, ফুটিল কুন্তল ফুল নবতারা বলি, লক্ষ্য করি রক্ষবরে রাঘব কহিলা, সাবধানে যাও মিত্র অমূল্য রতনে রামের ভিকারী রাম অর্পিছে তোমারে, রথিবর নাহি কাজ বৃথা বাক্য ব্যয়, জীবন মরণ মম আজি তব হাতে, আশ্বাসিলা মহেশ্বাসে বিভীষণ বলি, দেবকুল প্রিয় তুমি রঘুকুল মণি কাহারে ডরাও প্রভু, অবশ্য নাসিবে সমরে সৌমিত্রী সুর মেঘনাথ সুরে, বন্দী রাঘবেন্দ্র পদ চলিলা সৌমিত্রী সহমিত্র বিভীষণ, ঘন ঘনা বলি বেড়িল দুহারে যথা বেড়ে হিমানিতে কুচ্ছটিকা গ্রীশৃঙ্গে পোহাইলে রাতি, চলিল অদৃশ্যভাবে লঙ্কা মুখে দোহে, যথাই কমলা আসনে বসেন কমলা রক্ষকুল রাজলক্ষ্মী রক্ষবধূবেশে, প্রবেশিলা মায়াদেবী সে স্বর্ণ দেউলে, হাসিয়া সুধিলা রমা কেশব বাসনা, কি কারণে মহাদেবী গতি এবে তবয়ে পুরে, কহ কি ইচ্ছা তোমার রঙ্গিনী, উত্তরিলা মৃদুহাসী মায়া শক্তিশ্বরী,
সম্বরণে লম্বসুতে তেজ তব আজি পশিবে স্বর্ণপুরে দেবাকৃতি রথি সৌমিত্রী নাশিবে সুর শিবের আদেশে নিকুম্ভিলা যজ্ঞাগারে দম্ভী মেঘনাদে কালানল সমতেজ তব তেজস্বিনী কার সাধ্য বৈরী ভাবে পশে নগরে সুপ্রসন্ন হও দেবী করিয়ে বিনতি রাঘবের প্রতি তুমি তার বরদানে ধর্মপথগামী রামে মাধব রমণী বিষাদে নিঃশ্বাস ছাড়ি কহিলা ইন্দিরা কার সাধ্য বিশ্বধেয়া অবহেলে তব আজ্ঞা কিন্তু প্রাণমম কাদে গো শরীরে সকল কথা হাই কত যে আদরে পূজে মরে রক্ষ শ্রেষ্ঠ রানী মন্দোদরি কি আর কহিব তার কিন্তু নিজ দোষে মজে রক্ষ কুলনিধি সম্বরিব দেবী তেজ প্রাক্তনের গতি কার সাধ্য রোধে কহ সৌমিত্রীর তুমি পোষিতে নগরে নির্ভয়ে সন্তুষ্ট হয়ে বর দিনু আমি সংহারিবে সংগ্রামে সুমিত্রা নন্দন বলি অরিন্দম মন্দোদরীর নন্দনে চলিলা পশ্চিম দ্বারে কেশব বাসনা সুরমা প্রফুল্ল ফুল প্রত্যুষে যেমতি শিশির আশার ধৌত চলিলা রঙ্গিনী সঙ্গে মায়া শোখাইল রম্ভা তরুরাজি ভাঙিল মঙ্গল ঘট সুশীলা মেদিনী বাড়ি রাঙাপায়ে আসি মিশিল সত্তরে তেজরাশি যথাপশে নিশা অবসানে সুধাকর জালে রবিকর জালে শ্রীভষ্টা হইল লঙ্কা হারাইলে মণি কুন্তল শোভন মণি ফণিনি যে মণি গম্ভীর নির্ঘোষে দূরে ঘষিলা সহসা ঘর দল বৃষ্টির ছলে গগন কাঁদিলা কল্লীলা জলপতি কাঁপিলা বসুধাক্ষেপের রক্ষ করি তোরে বিপদে জগতের অলঙ্কার তুই স্বর্ণময়ী প্রাচীরে উঠিয়া দোহে হেরিল অদূরে দেবাকৃতি সৌমিত্রীর কুচ্ছটিকাবৃত যেন দেবতী শাশ্বতী কিংবা বিভাবশ ধূমপুঞ্জে সাথে সাথে বিভীষণ রথী বায়ু সখাসহ বায়ু দুর্বার সমরে কে আজ রক্ষী বেহায় রাক্ষস ভরস রাবণীরে ঘনবনে হেরি দূরে যথা মৃগবরে চলে ব্যাঘ্র গুল্ম আবরণে সুযোগ প্রয়াসী কিংবা নদী গর্ভে যথা অবগাহকের দূরে নিরক্ষিয়া বেগে যম চক্ররূপী নক্র ধাই তার পানে অদৃশ্য লক্ষণ সুর বধিত রাক্ষসে সহ মিত্র বিভীষণ চলিলা সত্তরে বিষাদে নিঃশ্বাস ছাড়ি বিদায় মায়ারে সমন্দিরে গেলা চলি ইন্দিরা সুন্দরী কাঁদিলা মাধব প্রিয়া উল্লাসে সুশীল অস্ত্রবিন্দু বসুন্ধরা শুষে শুক্তি যথ যতনে হে কাদম্বিনী নয়নাম্বু তব অমূল্য মুকুতা ফল ফলে যার গুণে ভাতে যবে সাতী সতী গগনমণ্ডলে প্রবল মায়ার বলে পশিল নগরে বিরোদয় সৌমিত্রীর পরশে খুলিল দুয়ার অশনী নাদে কিন্তু কার কানে পশিল আরাব হায় রক্ষরথী যত মায়ার ছলনে অন্ধকে হোনা দেখিলা দুরন্ত কৃতান্ত দূত সমরী উদয়ে কুসুম রাশিত হি পশিল কৌশলে সবিস্ময়ে রামানুজ দেখিলা চৌদিকে চতুরঙ্গ বলদারে মাতঙ্গে নিষাদি তুরঙ্গমে সাদিবৃন্দ মহারথী রথে ভূতলে সমন্দত পদাতিজ্যত ভীমাকৃতি ভীমবীর্য অজেয় সংগ্রামে কালানল সমবিভা উঠিছে আকাশে হেরিলা সভায় বলি সর্বভূকৃপী বিরূপাক্ষ মহারক্ষ প্রক্ষরণধারী সুবর্ণ সন্দনা রূঢ় তাল বৃক্ষাকৃতি দীর্ঘতাল জঙ্ঘাসুর গদাধর যথা মরুরি গজপৃষ্ঠে কাল নেমি বলে রিপুকুল কাল বলি বিশারদ রণ রণপ্রিয় বীরমদ প্রমত্ত শতত প্রমত্ত চিক্কুর রক্ষ যক্ষপতি সম আর আর মহাবলী দেবদত্ত নরচিরত্রাস ধীরে ধীরে চলিলা দুজনে নীরবে উভয় পার্শ্বে হেরিলা সৌমিত্রী শত শত হেমহর্ম দেউল বিপণী উদ্যান সরসে উৎস অশ্ব অশ্বালয়ে গজালয়ে গজবৃন্দ সন্দ নগণ্য অগ্নিবর্ণ অস্ত্রশালাচারণ আট্টশালা মণ্ডিত রতনে মরি যথা সুরপুরে লঙ্কার বিভব যত কেপারে বন্যিতে দেবলভ দত্তকুল মাৎসর্য কেপারে গণিতে সাগরে রত্ন নক্ষত্র আকাশে নগর মাঝারে সুর হেরিলা কৌতিক রক্ষ রাজরাজ গৃহ ভাতে সারি সারি কাঞ্চন হীরক স্তম্ভ গগন পরশে গৃহচূড়া হেমকুট শৃঙ্গাবলী যথা বিভাময়ী হস্তিদন্ত স্বর্ণকান্তি সহ শোভিছে গোবাক্ষে দ্বারে চক্ষু বিনোদিয়া তুষার রাশিতে শোভে প্রভাতে যে মতি সৌর কর সবিস্ময়ে চাহি মহাজশ সৌমিত্রী সুরেন্দ্র মিত্র বিভীষণ পানে কহিল অগ্রজতব ধন্য রাজকুলে রক্ষবর মহিমার অর্ণব জগতে এহন বিভব আহা কার ভবতলে বিষাদে নিঃশ্বাস ছাড়ি উত্তরিলা বলি বিভীষণ যা কহিলে সত্য সুরমণি এহন বিভব হাই কার ভবতলে কিন্তু চিরস্থায়ী কিছু নহে সংসারে এক যায় আর আসে জগতের রীতি সাগর তরঙ্গ যথা চলতরা করি রথিবর সাধুকাজ বোধি মেঘনা দে অমরত লভ দেব যশসুধা পানি সত্তরে চলিলা দোহে মায়ার প্রসাদে অদৃশ্য রাক্ষস বধূ মৃগাক্ষী গঞ্জিনী দেখিলা লক্ষণ বলি সরোবর কুলে সুবর্ণ কলসি কাঠে মধুর অধরে সুহাসী কমল ফুল ফোটে জলাশয়ে প্রভাতে কোথাও রথি বাহির ইচ্ছে বেগে ভীমাকায় পদাতিক আয়সী আবৃত ত্যাজী ফুল শয্যা কেহ শৃঙ্গ নিনা দিচ্ছে ভৈরবে নিবারে নিদ্রা সাজাইছে বাজি বাজি পাল গজ্জি গজ সাপ্তে প্রমদে মুদগর শোভিছে পট্র আবরণ পিঠে ছালরে মুকুতাপাতি তুলিছে যতনে সারথি বিবিধ অস্ত্র স্বর্ণ ধ্বজ রথে বাজিছে মন্দিরে বৃন্দে প্রভাতি বাজনা হাইরে সুমনোহর বঙ্গগৃহে যথ দেবদল উৎসব বাদ্য দেবদল যবে আবির্ভাবী ভবতলে পূজেন রমেশে অবচয়ী ফুলচয় চলিছে মালিনী কোথাও আমোদী পথফুল পরিমলে উজ্জ্বলি চৌদিক রূপে
ফুলকল সখি উষা যথা কোথাও বাদধি দুগ্ধ ভারে লইয়া ধাইছে ভারী। ক্রমশ বাড়িছে কল্লোল, জাগিছে পুরিয়ে পুরবাসী যত। কেহ কহে চল ওহে উঠিকে প্রাচীরে, না পাইব স্থান যদি না যাই সকালে। হেরিতে অদ্ভুত যুদ্ধ, জোড়াইব আঁখি দেখিয়া যে যুবরাজ সমর সাজনে আর বীরশ্রেষ্ঠ সবে। কেহ উত্তরিছে প্রগল্ভে, কি কাজ কহ প্রাচীর উপরে। মুহূর্তে নাসিবে রামে অনুজ লক্ষণে যুবরাজ, তার স্বরে কে স্থির জগতে। দহিবে বিপক্ষ দলে শুষ্ক তৃণে যথা দহে বন্যহৃপুদমি, প্রচণ্ড আঘাত দণ্ডী তাত বিভীষণে বাঁধিবে অধমে। রাজপ্রসাদের হেতু অবশ্য আসিবে রণজয়ী সভাতলে চলসভাতলে। কত যে শুনিলা বলি, কত যে দেখিলা কি আর কহিবে কবি। হাসি মনে মনে দেবাকৃতি দেববীর্য দেব অস্ত্রধারী, চলিলা যশস্বী সঙ্গে বিভীষণ রথী, নিকুম্ভিলা যজ্ঞাগার শোভিল অদূরে। কুশাসনে ইন্দ্রজিৎ পূজি ইষ্ট দেবী নিভৃতে, কৌশিক বস্ত্র কৌশিক উত্তরী, চন্দনের ফোঁটা ভালে ফুলমালা গলে, উড়ে ধূপদানে ধূপ, জ্বলিছে চৌদিকে পুতঘৃত রসে দীপ, পুষ্পরাশি রাশি গণ্ডারের শৃঙ্গে গড়া কষাকষি ভরা হে জাহ্নবী। তব জলে পলুষ নাসিনী তুমি, পাশে হেমঘণ্টা উপহার নানা হেমপাত্রে, রুদ্ধদ্বার বসেছে একাকি রথীন্দ্র, নিমগ্ন তপে চন্দ্রচূড় যেন যোগীন্দ্র, কৈলাসগিরি তব উচ্চ চূড়ি। যথাক্ষুধাতুর ব্যাঘ্র পাশে গোষ্ঠগৃহে জমদূত ভীমবাহু লক্ষণ পশিলা মায়া বলে দেবালয়ে। ঝনঝনিল শিপিধানে ধনিল বাজি তুনির ফলকে, কাঁপিল মন্দির ঘন বীরপদ ভরে, চমকি মুদিত আখি মেলিলে রাবণী, দেখিলা সম্মুখে বলি দেবাকৃতি রথী তেজস্বী মধ্যাহ্নে যথা দেব অংশুমালি। ছাষ্টাঙ্গে প্রণমী সুর কৃতাঞ্জলি পুটে কহিলা, হে বিভবসু শুভক্ষণে আজি পুজিল তোমারে দাস, তেই প্রভু তুমি পবিত্রিলা লঙ্কাপুরী উপদ অর্পণে। কিন্তু কি কারণে কহ তেজস্বী আইলা রক্ষকুল রিপু নরলক্ষণের রূপে, প্রসাদিতে অধীনে একিলীলা তব প্রভাময়, পুনঃ বলি নমিলা ভূতলে। উত্তরিলা বীরদর্পে রুদ্রদাসরথী, নহি বিভাবসু আমি দেখনি রুখিয়া রাবণী, লক্ষণ নাম জন্ম রঘুকুলে, সংহারিতে বীরসিংহ তোমায় সংগ্রামী, আগমন হেথাম দেহ রণমরে অবিলম্বে, যথাপথ সহসা হেরিল উদ্ধফনা ফণীশ্বরে, ত্রাসে হীনগতি পথিক চাহিলা বলি লক্ষণের পানে। সভয় হইল আজি ভয় শূন্য হিয়া, প্রচণ্ড উত্তাপে পিণ্ড হাইরে গলিল গ্রাসিল মিহিরে রাহু, সহসাধারী তেজপুঞ্জ অম্বুনাথে নিদাগ শশিল পশিল কৌশলে কলি নলের শরীরে, বিস্ময়ে কহিলা সুর সত্য যদি তুমি রামানুজ কহরথী, কি ছলে পশিলা রক্ষরাজপুরে আজি। রক্ষ শত শত চক্ষপতি ত্রাস বলে, ভীমস্ত্র পানি রক্ষেছে নগরদার, শৃঙ্গধর সময়ে পুরো প্রাচীর উচ্চ, প্রাচীর উপরে ভ্রমিছে অযুত যথ চক্রাবলী রূপে, কোন মায়া বলে বলি ভোলালে এসবে। মানব কুল সম্ভব দেবোৎকুল উদ্ভবে, কে আছে রথিয়ে বিশ্বে বিমুখায় রণে, একাকি এ রক্ষবৃন্দে এ প্রপঞ্চে তবে কেন বঞ্চাইছ দাসে, কহতা দাসের সর্বভূপ কি কৌতুকে তবে কৌতুকী, নহে নিরাকার দেব সৌমিত্রী কেমন এ মন্দিরে পশিবেশে। এখনো দেখো রুদ্ধদ্বার বর প্রভু দেহ এ কিঙ্করে, নিঃশঙ্কা করিব লঙ্কা বধিয়া রাগবে আজি, খেদাইব দূরে কৃষ্কৃন্ধা অধিপে, বাধিয়ানি রাজপদে দিব বিভীষণে রাজদ্রোহী, ঐ শুন নাদিছে চৌদিকে শৃঙ্গ শৃঙ্গ নাদিগ্রাম, বিলম্বিলে আমি ভগ্নোদ্যম রক্ষচম বিদাও আমারে। উত্তরিলা দেবাকৃতি সৌমিত্রী কেশরী, কৃতান্ত আমিরে তোর দুরন্ত রাবণী, মাটি কাটি দংশে সর্পে আয়ুহীন জনে, মদে মত্ত সদা তুই দেব বলে বলি, তবু অবহেলা মূঢ় করিস শতত দেবকুলে, এতদিনে মজিলি দুর্মতি দেবাদেশে রণে আমি আউভানিরে তোরে। এতে কহিয়া বলি উলঙ্গিলাও শি ভৈরবে, ঝলসি আঁখি কালান অলতেজে, ভাতিল কৃপান বর শত্রু করে যথে ইরম তোমায় বজ্র। কহিলা রাবণী সত্য যদি রামানুজ তুমি ভীমবাহু লক্ষণ, সংগ্রাম সধ অবশ্য মেটাব, মহা হবে আমি তব বীরতকে কভুরণ রঙ্গে ইন্দ্রজিৎ, আতিথ্য সেবা তিষ্টি লহ সুরশ্রেষ্ঠ প্রথমে ধামে, রক্ষদীপু তুমি তবু অতিথি হেবে, সাজি বীর সাজে আমি নিরস্ত্র জোরি, নহে রথিকুল প্রথা আঘাতিতে তারে, এ বিধি হে বীরবর অবিদিত নহে, ক্ষত্র তুমি তব কাছে কি আর কহিব। জলৎপ্রতিমশনে কহিলা সৌমিত্রী, আনায় মাঝারে বাঘে পাইলে কি কভু, ছাড়ে কি রাত তারে, বধিব এখনই অবধ তেমতি তোরে, জন্ম রক্ষকুলে তোর ক্ষত্র ধর্ম পাপি কি হেতু পালিব তোর সঙ্গে, মারি ওরি পারিচে কৌশলে। কহিলা বাসবজেতা অভিমন্যু যথা হেরি সপ্ত সুরে সুর তপ্ত লৌহাকৃত রোষে, ক্ষত্রকুল গ্লানি শতধিক তোরে লক্ষ্য, নির্লজ্জ তুই ক্ষত্রিয় সমাজের অধিবে শ্রবণ পথ ঘৃণায়, শুনিলে নাম তোর রথিবৃন্দ, তস্কর যেমতি পশিলিয়ে গৃহে তুই, তস্কর সদৃশ শাস্তিয়া নিরাস্ত্র তোর করিব এখনই, পশে যদি কাকদর গরুড়ের নেড়ে,
ফিরিকি সে যাই কুভ আপন বিবরে পামর, কে তোরে হেথানিল দুর্মতি। চক্ষের নিমিষে কোষাতলি ভীমবাহু নিক্ষেপিলা ঘোর নাদে লক্ষণের শিরে, পড়িলা ভূতলে বলি ভীম প্রহরণে, পড়ে তরু রাজ যথা প্রভাঞ্জন বলে মড়মড়ে। দেব অস্ত্র বাজিল ঝনঝনি, কাঁপিল দেউল যেন ঘোর ভূকম্পনে, বহিল রুধির ধারা ধরিলা সত্র দেবশী ইন্দ্রজিৎ। নারীলা তুলিত তাহাই কারমুখ ধরি কোটশিলা, রহিল সৌমিত্রীর হাতে ধনু, সাপটিলা কোপে ফলক বিফল বল সে কাজ সাধনি। যথাশুণ্ড ধর টানে শুণ্ডে জড়াইয়া, শৃঙ্গ ধর শৃঙ্গে বিথা, টানিলা তুনিরে সুরেন্দ্র। মায়ার মায়া কে বুঝে জগতে, চাহিলা দুয়ার পানে অভিমান মানে, সচকিতে বীরবর দেখিলা সম্মুখে ভীমতম, ষোলো হস্তে ধূমকেতু সম, খল্ল তত বিভীষণে বিভীষণ রণে। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জানেন কেমন আসি লক্ষণ পশিল রক্ষপুরে, হাই তাতো উচিত কি তব এ কাজ? নিকষা সতী তোমার জননী, সহদর রক্ষ শ্রেষ্ঠ, শলিসম্ভনি ভকুম্ভকর্ণ, ভ্রাতৃপুত্র বাসব বিজয়ী, নিজ গৃহ পথ তা তো দেখাও দশ করে, চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে, কিন্তু নাহি গঞ্জি তোমা, গুরুজন তুমি পিতৃতুল্য। ছাড়োদার যাব অস্ত্রাগারে, পাঠাইব রামানুজ সমন ভবনে, লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জি আউভে। উত্তরিলা বিভীষণ, বৃথায় সাধুরাধিমান, রাঘবদাসামী কি প্রকারে তাহার বিপক্ষ কাজ করিব রক্ষিত অনুরোধ। উত্তরিলা কাতরে রাবণী, হে পিতৃব্য তব বাক্যে ইচ্ছি মরিবারে, রাঘবের দাস তুমি কেমনে অমুখে আনিলে এ কথা তাতো, কহতা দাসের স্থাপিলা বিধুরে বিধি স্থানোর ললাটে, পড়ি কি ভূতলে শশী যান গড়াগড়ি ধোলায়, হে রক্ষরথী ভুলিলে কেমনে কে তুমি, জনম তব কোন মহাকুলে, কেবা সে অধম রাম, স্বচ্ছ সরবরে করে কেলি রাজ হংস পঙ্কজ কারণে, যাই কি সে কভু প্রভু পঙ্কিল সলিলে শৈবাল দলের ধাম, মৃগেন্দ্র কেশরী কবে হেবীর কেশরী, সম্ভাষে শ্রীগালে মিত্র ভাবে। অজ্ঞদাস বিজ্ঞতম তুমি, অবিদিত নহে কিছু তোমার চরণে, ক্ষুদ্রমতি নরসুর লক্ষণ নহিল অস্ত্রহীন যোধে কিসে সম্বোধে সংগ্রামী। কহ মহারথী এ কি মহারথী প্রথা, নাহি শিশু লঙ্কাপুরী শুনি না হাসিবে এ কথা, ছাড়ো পথ আসিব ফিরিয়া এখনই, দেখিব আজি কোন দেব বলে, বিমুখে সমরে মরে সৌমিত্রী কুমতি। দেবদত্ত নররণে সচক্ষে দেখেছে রক্ষশ্রেষ্ঠ পরাক্রম দাসের, কি দেখি ডরিবে দাস হেন দুর্বল মানবে, নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রগল্ভে পশিল দম্ভী। আজ্ঞা কর দাসে শাস্তি নরধমে, তব জন্মপুরে তাত পদার্পণ করে বনবাসী। হে বিধাত নন্দন কাননে ভ্রমে দুরাচার, দত্ত প্রফুল্ল কমলে কীটবাস, কহ তাত সহিব কেমনে হেন অপমান আমি ভ্রাতৃপুত্র তব, তুমি হয়ে রক্ষমণি সহিছ কেমনে? মহামন্ত্র বলে যথা নম্র শীর্ফণি, মলিন বদন লাজে উত্তরিলা রথী, রাবণ অনুজ লক্ষ্মী রাবণ আত্মজে, নাহি দোষী আমি বৎস, বৃথা বৎস মোরে তুমি, নিজ কর্ম দোষে হায় মজাইলে কনক লঙ্কা রাজা মজিলা আপনি, বিরত শতত পাপে দেবকুল এবে পাপ পুণ্য লঙ্কাপুরী, প্রলয়ে যে মতি বসুধা ডুবিছে লঙ্কা একাল সলিলে, রাঘবের পদাশ্রয় রক্ষার্থ আশ্রয়িতেই আমি, পরদোষী কে চাহে মাজিতে। রুশিলা বাসবতরাস গম্ভীরে যে মতি নিশীথ অম্বরে, মন্দ্রে জিমুতেন্দ্র কবি, কহিলা বীরেন্দ্র বলি ধর্মপথগামী, হে রাক্ষস রাজানুজ বিখ্যাত জগতে তুমি, কোন ধর্ম মতে কহ দাসী শুনি, জ্ঞাতিত্ব ভ্রাতৃত্ব জাতি এ সকলে দিলা জলাঞ্জলি, শাস্ত্র বলে গুণবান যদি পরজন, গুণহীন স্বজন তথাপি নির্গুণ স্বজন শ্রব পরপর সদা, এ শিক্ষা হে রক্ষবর কোথায় শিখিলে, কিন্তু বৃথা গঞ্জি তোমা, হেন সহবাসে হে পিতৃব্য বর্বরতা কেন না শিখিবে, গতি যার নিচ সহ নিচ সে দুর্মতি। হেথায় চেতন পাই মায়ার যতন সৌমিত্রী, হংকারী ধনু টঙ্কারী লাবলি, সন্ধানী বিন্ধিলা সুরখরতর স্বরে, আর ইন্দ্রমিন্দ্র জিতে তারকারী যথা মহেশ্বাস সরজলে বিধেন তারকে, হায় রে রুধির ধারা ভূধর শরীরে বহে বরিষার কালে জলস্রোত যথা, বহিল তৃতীয়া বস্ত্র তৃতীয়া মেদিনী অধীর ব্যথায় রথী, সাতটি সত্তর শঙ্খ ঘণ্টা উপহার পাত্র ছিল যত যজ্ঞাগারে, একে একে নিক্ষেপিলা কোপে, যথা অভিমন্যু রথী নিরস্ত্র সমরে সপ্তরথী অস্ত্র বলে, কভু হানিলা রথ চূড় রথ চক্র কভু ভগ্ন ওষী, ছিন্ন চর্ম ভিন্ন বর্ম চাপাইলা হাতে, কিন্তু মায়াময়ী মায়া বাহু প্রসরণে ফেলাইলা দূরে সবে জননে, যে মতি দেখান মশক বৃন্দে সুপ্ত সুত হতে করপদ্ম সঞ্চালনে, সরসে রাবণী ধাইলা লক্ষণ পানে গর্জি ভীমনাদে, প্রহারকে হেরিযথ সম্মুখে কেশরী, মায়ার মায়ায় বলি হেরিলা চৌদিকে ভীষণ মহিষারূঢ় ভীমদণ্ড ধরে, ষোলো হস্তে ষোলো পানি শঙ্খচক্র গদা চতুর্ভুজে চতুর্ভুজ, হেরিলা সভয়ে বলি দেবকুল রথিবৃন্দে সুদিব্য বিমানে, বিষ
নিঃস্বাদে নিঃশ্বাস ছাড়ি দাঁড়ায় না বলি নিষ্ফল, হায় রে মরি কলধর যথারাহগ্রাসে কিংবা সিংহানায় মাঝারে, ত্যাজি ধুনো নিষ্কেশিল অসীম হত যারা মানুষ, ছলশিলা ফলক আলোকে নয়ন, হায় রে অন্ধর ইন্দম বলি ইন্দ্রজিৎ, খড়গাঘাতে পড়িলা ভূতলে শনিতাদ্র, থর থরি কাঁপিলা বসুধা, গর্জিলা উথলি সিন্ধু ভৈরব আরবে সহসা পড়িল বিশ্ব, ত্রিদীপে পাতালে মর্তে মরামর জীবপ্রমাদ গণিলা আতঙ্কে, যথাই বসি হৈম সিংহাসনে সভায় করবুর প্রতি সহসা পড়িল কনক মুকুট খুশি, রথচূড় যথারি পুরথি কাটি যবে পাড়ে রথতলে, শশঙ্ক লঙ্কেশ্বর সরিলা শঙ্করে, প্রমিলার বামেতর নয়ন নাচিল আত্মবিস্তৃতিতে হায় অকস্মাৎ সতী, মুছিলা সিন্দুর বিন্দু সুন্দর ললাটে, মূর্ছিলা রাক্ষসেন্দ্রাণী মন্দোদরী দেবী আচম্বিতে, মা ত্রিকুলে নিদ্রায় কাঁদিল শিশুকুল আর্তনাদে, কাঁদিল যেমতি ব্রজে ব্রজকুল শিশু যবে শ্যামমণি আধারি সে ব্রজ পুরো গেলা মধুপুরে, অন্যায় সমরে পড়িও সুরারেরই পুরাক্ষস কুল ভরসা পরশ বচনে কহিল লক্ষণে সুরে, বীরকুল গ্লানী সুমিত্র নন্দন তুই শতধিক তোরে, রাবণ নন্দন আমি নাডরি সমনে, কিন্তু তোর অস্ত্রাঘাতে মরিনু যে আজি পামুর এ চির দুঃখ রহিল রে মনে, দত্তকুল দম ইন্দ্রে দমিনু সংগ্রামে মরিতে কি তোর হাতে, কি পাপে বিধাতা দিলেন এতাব দাসে বুঝিব কেমনে, আর কি কহিব তোরে এবারও তো যবে পাইবে না রক্ষণাথ, কে রক্ষিবে তোরে নরধম, জলধি রতল সলিলে ডুবিস যদিও তুই, পশিবে সে দেশে রাজ রোষ বাড় বাগ্নি রাশি সমতে যে, দাবাগ্নি সদৃশ তোরে দগ্ধিবে কাননে সে রোষ, কাননে যদি পশিস কুমতি, নারীবে রজনী মূঢ় আবরিতে তোরে, দানব মানব দেব কার সাধ্য হেন ত্রাণীবে সৌমিত্রী তোরে রাবণ রুশিলে, কেবায়ে কলঙ্ক তোর ভঞ্জিবে জগতে কলঙ্কি, এতে কহি বিষাদে সুমতি মাতৃপিতৃ পাদপদ্ম সরিলা অন্তিমী, অধীর হইলা বীর ভাবি প্রমিলার চিরনন্দ, লোহসহ মিশি অস্ত্রধারা অনর্গল বহি হয় আদ্রিল মুহিরে, লঙ্কার পঙ্কজ রবি গেলা অস্ত চলে, নির্বাণ পাবক যথা কিম্বা তিশ্বাস প্রতি শান্তরশ্মি মহাবল রহিলা ভূতলে, কহিলা রাবণানুজ সজল নয়নে সুপট্ট শয়ন সাই তুমি ভীমবাহু, সদা কি বিরাগে পড়িহে ভূতলে, কি কহিব রক্ষরাজ হেরিলে তোমারে শয্যায়, মন্দোদরী রক্ষকুলেন্দ্রাণী শরদিন্দুনী ভননা প্রমিলা সুন্দরী সুরবলা গ্লানীরূপী দীতিসুতা যত কিঙ্করি, নিকষ সতী বৃদ্ধা পিতামহী কি কহিবে রক্ষকুল চূড়ামণি তুমি সে কুলের, উঠো বৎস খুলল তত আমি ডাকে তোমাবে ভীষণ, কেননা শুনিছ প্রাণাধিক, উঠো বৎস খুলিব এখনই তব অনুরোধ দ্বার, যাও অস্ত্রলয়ে লঙ্কার কলঙ্ক আজি ঘুচাও আউভে, হে করবুর কুল গর্ব মধ্যাহ্নে কি কভু যান চলি অস্ত চলে দেব অংশুমালি জগৎ নয়নানন্দ, তবে কেন তুমি এ বেশে যশস্বী আজি পড়ি হে ভূতলে, নাদে শৃঙ্গ নাদে শুনো আহ্বানি তোমারে, গর্জে গজরাজ অশ্ব হেসেছে ভৈরবে, সাজে রক্ষ অনেকিনী উগ্র চণ্ডারণে, নগর দুয়ারে অরি উঠ অরিন্দম, এ বিপুল কুলমান রাখ হয়ে সমরে, এইরূপে বিলাপিলা বিভীষণ বলি শোকে, মিত্র শোকে শোকী সৌমিত্রী কেশরী কহিল সম্বর খেদ রক্ষ চূড়ামণি, কি ফলে বৃথা খেদে, বিধির বিধানে বোধি নিয়ে যোধে আমি, অপরাধ নহে তোমার, যাইব চলো যথাই শিবিরে চিন্তাকুল চিন্তামণি দাসের বিহনে, বাজিছে মঙ্গল বাদ্য শুনো কান দিয়া ত্রিদশ আলয়ে সুর, শুনিলা সুরথি ত্রিদীপ বাদিত্র ধ্বনি, স্বপনে যেমনি মনোহর বাহিরিলা সুগতি দোহে, সাদ্দুলি অবর্তমানে নাশি শিশু যথানিষাদ পবন বেগে ধায় উর্ধ্বশ্বাসে প্রাণালয়ে, পাছে ভীম আক্রমে সহসা হেরিগত জীব শিশু বিবসা বিষাদে, কিংবা যথা দ্রোণ পুত্র অশ্বথমা রুথি, মারিসুপ্ত পঞ্চ শিশু পাণ্ডব শিবিরে নিশীতে বাহিরি গেলা মনোরথ গতি, হরষে তরসে ব্যগ্র দুর্যোধন যথা ভগ্নৌরু কুরুরাজ কুরুক্ষেত্র রণে, মায়ার প্রসাদে দোহে অদৃশ্যে চলিলা যথাই শিবিরে সুরু মৈথিলী বিলাসী, প্রণমী চরণাম্বুজে সৌমিত্রী কেশরী নিবেদিলা করপতি, উপদপ্রসাদে রঘুবংশ অবতংশ জয়ী রক্ষরণে কিঙ্কর, গত জীব মেঘনাদ বলি শত্রুজিৎ, চুম্বিশির আলিঙ্গি আদরে অনুজে কহিলা প্রভু সজল নয়নে, লভিনুষিতায় আজি তব বাহুবল হে বাহু বলেন্দ্র, ধন্য বীরকুলে তুমি সুমিত্রা জননী ধন্য, রঘুকুল নিধি ধন্য পিতা দশরথ জন্মদাতা তব, ধন্য আমি তবাগ্রজ ধন্য জন্মভূমি অযোধ্যা, এ যশ তব ঘষিবে জগতে চিরকাল, পুজো কিন্তু বলদাতা দেবে প্রিয়তম, নিজ বলে দুর্বল সতত মানব সুফল ফলে দেবের প্রসাদে, মহামিত্র বিভীষণে সম্ভাষী সুস্বরে কহিলা বৈদেহীনাথ, শুভক্ষণে সখে পাইনু তোমায় আমি এ রাক্ষসপুরে, রাঘবকুল মঙ্গল তুমি রক্ষবেশে কিনিলে রাঘবকুলে আজি নিজ গুণে গুণমণি, গ্রহরাজ দীননাথ যথা মিত্রকুল রাজি তুমি কহিনু তোমারে, চলো সবে পূজিতারে শুভঙ্করী যিনি শঙ্করী,
কুসুমাশার বৃষ্টি আকাশে মহানন্দে দেববৃন্দ উল্লাসে নাদিল, জয় সীতাপতি জয়, কটক চৌদিকে আতঙ্কে কনকলঙ্কা জাগিলা সে রবে। ইতি শ্রীমেঘনাদবধ কাব্যে বধনাম ষষ্ঠ সর্গ।